আজকের এই ভিডিওটা পুরোটাই হবে সানকুনো নিয়ে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন এই ভিডিওতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সানকুনুর। আশা করি পাখির জগতে যারা আছেন কম বেশি সবাই এই পাখিটাকে চেনেন এবং খুবই পছন্দ করে থাকেন। বিশেষ করে যারা পাখি কেজ বার্ড বাসায় পালন করছেন বা খামারে, তাদের কারো না কারো যাদের কাছে নেই, সবারই স্বপ্ন থাকে এমন একজোড়া সানকুনুর পালন করার জন্য। সো বর্তমানে বাংলাদেশে এটা খুবই জনপ্রিয়, কারণ দেখতে খুবই সুন্দর, কমলা এবং সূর্যের মিশেলে একটা কালার থাকে, সাথে সবুজ গ্রিন, যার কারণে দেখতে পাখিটাকে এত সুন্দর লাগে এবং সূর্য এবং কমলা রঙের যেই একটা ভাব এটার ভিতর আছে, যার কারণে এটার নামটা হয়েছে সানকুনুর। এবং কেস বার্ড হিসাবে খুবই জনপ্রিয় বাংলাদেশ এবং তথা এশিয়া বা ইউরোপ, যার কথাই বলেন, যে দেশের কথাই বলেন, প্রত্যেকটা দেশেই এটার একটা আলাদা চাহিদা রয়েছে মার্কেটে। আর বিশেষ করে বাংলাদেশে এটার ট্যাম সাইজ বেবি তো খুবই চাহিদা, এটা খুবই ভালো চাহিদা, যার কারণে দামটাও খুব ভালো থাকে সবসময়। যারা এটা ব্রিড করে বাচ্চা বিক্রি করে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পেয়ে থাকে। সো আজকে এই সানকুনো নিয়ে কিছু বেসিক ধারণা আপনাদেরকে দিব, এটার দরদাম এবং কি পরিমাণ বা কি সাইজের খাঁচা দরকার এক জোড়া সানকুনোর পালন করার জন্য। সো এই সাধারণ কিছু বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা তৈরি করা। সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যে কোনো বিষয় সেখানে আমার সাথে মেসেজে শেয়ার করতে পারেন, কথা বলতে পারেন। তো চলুন আমরা মূল বিষয়টাকে নিয়ে কথা বলি। প্রথমে যদি এদের দরদাম নিয়ে কথা বলি, এখন যে দুইটা পেয়ার দেখতে পাচ্ছেন সানকুনোর, এই দুইটা পেয়ারই অ্যাডাল্ট পেয়ার এবং বন্ডিং, এবং কিছুদিনের ভিতরে এগুলো ব্রিডিং করবে, এই এজে মানে বয়সে চলে এসেছে। সো এই ধরনের কালার, এই ধরনের হালকা রেড একটা ফ্যাক্টরের ভাব আছে। সো পুরোপুরি অ্যাডাল্ট কালার, সাইজ সব কিছু ঠিক আছে, হেলদি। এই ধরনের একজোড়া সানকুনোর দাম পড়বে আপনার ৪৫,০০০ থেকে ৫০,০০০ টাকা। সো বাম পাশে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা ৪৫,০০০ টাকা পড়বে, এবং ডান পাশের পেয়ারটা একটু রেড ফ্যাক্টর বেশি, যে কারণে ওটার প্রাইসটা ৫০,০০০ টাকা পড়বে। এই যে এই জোড়াটার দাম ৫০,০০০ টাকা পড়বে, এটা একটু রেড ফ্যাক্টর এবং কালারটা খুবই ভালো, এবং এটা ডিএনও আছে দেখলাম। সো এটার প্রাইসটা পড়বে ৫০,০০০ টাকা, এবং পাশেরটা পড়বে ৪৫,০০০ টাকা। সো এই প্রাইজের ভিতরে আপনারা ডিএনএ সহ একজোড়া সানকুনোর পেয়ে যাবেন বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী। ৪০ থেকে ৫০,০০০ টাকার ভিতরে অ্যাডাল্ট পেয়ার সানকুনোর, যেগুলো পুরোপুরি কালার চলে এসেছে, বন্ডিং পেয়ার মানে মেল ফিমেল কনফার্ম, সেই সানকুনোরগুলোর দাম বর্তমান মার্কেট অনুযায়ী ৪০ থেকে ৫০,০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে একটা কথা আছে, যদি ডাবল রেড ফ্যাক্টর বা খুব ভালো রেড ফ্যাক্টর, এই যে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটার থেকে যদি একটু বেশি রেড ফ্যাক্টর হয়, একটু ভালো লালচে আবাস থাকে, সেক্ষেত্রে এগুলোর দাম অনেক হাই হয়ে যাবে, ৬০, ৭০, ৮০,০০০ টাকা পর্যন্ত হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো অনেকে আছে আবার ১,০০,০০০ টাকাও হয়ে যায় সানকুনো, কিন্তু সেটা আরও ডাবল, একদম ফুল রেড ফ্যাক্টর, পুরো লাল দেখা যায়। সো এই পেয়ারগুলো ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো মূলত অ্যাডাল্ট পেয়ার ৪০ থেকে ৫০,০০০ টাকা অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যদি আপনারা বেবি কিনতে চান, সেক্ষেত্রে বেবিগুলো পার পিস ১৫,০০০, ১৪,০০০ টাকা এক পিস বেবি পড়বে, মানে হ্যান্ড ফিডিং যে বেবি আপনারা যেগুলো ট্যাম করার জন্য মানে শিকারি করার জন্য কিনতে চান, তাদের ক্ষেত্রে দাম পড়বে আপনার ১৩,০০০, ১৪,০০০, ১৫,০০০ টাকা পড়বে। যদি একটু ফেদার বেশি হয়ে যায়, একটু বড় হয়ে যায়, নিজে খাবার খাওয়া শিখে, সেক্ষেত্রে ২০ থেকে ২৫,০০০ টাকা দাম পড়বে এক পিস পাখির সেই ক্ষেত্রে। আর যদি এগুলোর আপনারা একজোড়ার খাঁচার সাইজের কথা বলেন, খাঁচা রাখার জন্য, সো এই অ্যাডাল্ট যদি হয়ে থাকে এরকম সাইজের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার একজোড়া পাখির জন্য খাঁচা প্রয়োজন হবে মিনিমাম, কমপক্ষে দৈর্ঘ্যে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ৪ ফুট, প্রস্থে ভিতরে যে চওড়া জায়গাটা সেটা লাগবে আপনার ৩ ফুট, এবং হাইট উচ্চতা কমপক্ষে ২ ফুট, ৪ ফুট বাই ৩ ফুট বাই ২ ফুট। এটা হলো একদম কমপক্ষে এই সাইজের খাঁচা লাগবে যদি একজোড়া সানকুনোর, অ্যাডাল্ট সানকুনোর আপনি ব্রিড করাতে চান আর কি, ব্রিডিং করানোর জন্য, ডিম বাচ্চা করানোর জন্য। সেক্ষেত্রে ব্রিডিং বক্সটা বাইরের সাইড দিয়ে আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে একজোড়া পাখি এই সাইজের খাঁচা থেকে ব্রিডিং করাতে পারবেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। তো সামনের ভিডিওতে সানকুনোর খাবার দাবার, পরিচর্যা, তাদের মেডিসিন, ব্রিডিং কোর্স, অন্যান্য সকল বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। আজকের ভিডিওটাই মূলত সাধারণ একটা নলেজ দেওয়ার জন্য, আপনাদেরকে বেসিক কিছু জানানোর জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, আর একটা রিকোয়েস্ট, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।